কুরু সৈন্যের কুরুক্ষেত্রে যাত্রা। মুনি বলে, শুনো রাজা শ্রী জন্মেজয়, কুরুক্ষেত্রে আসিলেন পাণ্ডুর তনয়। 7 অক্ষহীনী সেনা করিয়া সাজন, রহেন উত্তর ভাগে সিংহের গর্জন। চর আসি দুর্যোধনে করে নিবেদন, কুরুক্ষেত্রে সাজি আসে পাণ্ডুপুত্রগণ। শুনিয়া নৃপতি আজ্ঞা দিল দুঃশাসনে, শীঘ্র গতি ডাকি আনো যত সভাজনে। রণসজ্জা করো, আসি আছে শত্রুগণ, শুভযাত্রা দেখি সৈন্য করহ গমন। পাইয়া রাজার আজ্ঞা বীর দুঃশাসন, দৈবজ্ঞ আনিয়া দিন করিল গণন। রাজারে কহিল তবে বীর দুঃশাসন, তৃতীয় প্রহরে যাত্রা দিন শুভক্ষণ। সাজিবারে আজ্ঞা দিল যত সৈন্যগণ, জয় শব্দ করে যত সৈন্য হৃষ্ট মন। অসংখ্য সাজিল রথী লিখিতে না পারি, অর্বুদ অর্বুদ যত সাজিল দুধারি। গজ বাজি পত্তি সাজে রথ অগণন, সমুদ্র সমান সৈন্য সাজে কুরুগণ। ধ্বজ ছত্র পতাকায় ঢাকিল আকাশ, বাসুকি সৈন্যের ভরে পায় বড় ত্রাস। টলমল করে পৃথ্বী যায় রসা তলে, প্রলয় কালেতে যেন সমুদ্র উথলে। 11 অক্ষহীনী করিল সাজন, 500 ক্রোশ জুড়ি রহে সৈন্যগণ। তবে দুর্যোধন রাজা আনি সভাজনে, ভীষ্ম দ্রোণ কৃপ কর্ণ পৃষৎ নন্দনে। জয়দ্রথ সোম দত্ত ভগদত্ত বীর, পঞ্চভাই ত্রিগর্ত সহিত নৃপতির। শল্য মদ্রেশ্বর আর সুশর্মা নৃপতি, সবারে বিনয় করি কহে নরপতি। ক্ষত্র মধ্যে পরাপর নাহি শাস্ত্ররীত, যুদ্ধেতে উপেক্ষা করা না হয় উচিত। পিতা পুত্রে যুদ্ধ হলে না করি উপেক্ষা, সে কারণে না করিবে কাহারও প্রতীক্ষা। প্রাণ উপেক্ষিয়া সবে করিবে সমর, নিকটে সাজিয়া এলো পাণ্ডব কোমর। শুনি অঙ্গীকার কইল যত বীরগণ, হইল আনন্দ চিত্ত রাজা দুর্যোধন। তবে 100 ভাই সঙ্গে গান্ধারী নন্দন, যাত্রা করি সজ্জীভূত হইল সেই ক্ষণ। বিদায় হইতে গেল বাপের সদন, নমস্কার করি কহে ভাই 100 জন। প্রসন্ন হইয়া তাত করহ আদেশ, শুভ যাত্রা আজি যাব কুরুক্ষেত্র দেশ। নিকটে আসিয়া সবে হইল উপনীত, যুদ্ধ করিবারে তব হয়তো উচিত। তোমার প্রসাদে তাত হবে রিপুক্ষয়, যুদ্ধ করিবারে আজ্ঞা দেহ মহাশয়। শুনিয়া হইল অন্ধ ক্রোধিত অন্তর, মনে মনে অনুশোচ করিল বিস্তর। আশীর্বাদ দিল হেট করিয়া বদন, মায়ের নিকটে তবে গেল দুর্যোধন। 100 ভাই কহে কথা করিয়া মিনতি, প্রসন্না হইয়া মাতা দেহ তো আরতি। শুনিয়া সুবল সুতা সজল লোচন, আশ্বাসিয়া পুত্রগণে বলিল বচন। হিতর তোমার রিপু নহে পাণ্ডু সুত, একৈক পাণ্ডব চিনিবে পুরোহুত। দেবের অজেয় রিপু বিখ্যাত ভুবনে, জিয়ান্তে পাণ্ডব কেহ না পারিবে রণে। সে কারণে তাহা সহ কলহ না রুচে, মোর বাক্যে প্রীতি করো যদি মনে ইচ্ছে। শুনিয়া কহিল নাস্তি রাজা দুর্যোধন, হেন বাক্য মাতা নাহি বলিও কখন। কর্ণ মোর পক্ষ আর দ্রোণ মহাশয়, পিতামহ ভীষ্মবীর সংগ্রামে দুর্জয়। অশ্বত্থামা কৃত বর্মা কৃপ মহাবীর, শল্য মদ্রেশ্বর রাজা সংগ্রামে সুধীর। লক্ষ লক্ষ বীরগণ আমার সহায়, পাণ্ডুপুত্রে সমরেতে মারিব হেলায়। পাণ্ডবের পরাজয় মোর হবে জয়, নাহিক সংশয় ইতে কহিনু নিশ্চয়। আশীর্বাদ করো মাতা বিলম্ব না সয়, ক্ষণ বহি যায় মাতা করহ বিদায়। এত শুনি হইল মাতা মলিন বদন, জয়ী হও বলি মুখে বলিল বচন। আরো এক কথা পুত্র শুনো দুর্যোধন, যথা ধর্ম তথা জয় বেদের বচন। এই বাক্য মুখে বলে মাতা সুবদনী, আকাশে নির্ঘাত বাণী হইল ঘোর ধ্বনি।
বিনা মেঘে রক্ত বৃষ্টি হয়তো গগনে, চিৎকার শব্দ করি ডাকে মেঘগণে। বামেতে শকুনিগণ উড়য়ে আকাশে, মন্দ তেজ হইল রবি না করে প্রকাশে। নগর নিকটে আসি ডাকে শিবাগণ, এই রূপে যাত্রা কালে হইল কুলক্ষণ। অহংকারে দুর্যোধন মনে না করিল, মায়ের বিদায় মাগি রথে আরোহিল। ভীষ্ম দ্রোণ কৃতবর্মা কৃপ মহামতি, কর্ণ আদি করি সাজে যত মহারথী। জয় শব্দ করি চলে রাজা দুর্যোধন, কুরুক্ষেত্রে উত্তরিল যত কুরুগণ। শতক্রোশ জুড়ি রহে কৌরবের সেনা, রথ রথী গজবাজি পত্তি অগণনা। প্রলয়ের সিন্ধু সম সৈন্যের গর্জনে, জগৎ বধির হইল না শুনি শ্রবণে। তবে দুর্যোধন রাজা হয়ে হৃষ্টমন, উলুকে ডাকিয়া আজ্ঞা দিল সেই ক্ষণ। যাহত উলুক তুমি বিলম্ব না সহে, দেখো আমার সৈন্য কোথা কত রহে। যে দেখিলে বিবরিয়া কহিবে পাণ্ডবে, যুদ্ধ করো আসি সবে যুক্তি অনুভবে। কহিবে ভীমেরে মোর নিষ্ঠুর বচন, মোর সঙ্গে আসি শক্তি মত করো রণ। দ্রৌপদীর অপমান আর দাসপণ, যত দুঃখ পেলে বনে করহ স্মরণ। সেসব সরিয়া সাহসেতে করো ভর, মোর সঙ্গে আসি তুমি করহ সমর। আমারে জিনিয়া সুখে ভুঞ্জ বসুমতি, নতুবা আমার হাতে হইবে সদ্গতি। অর্জুনেরে কহিবে দম্ভ করিয়া বিস্তর, পূর্বের যতেক দুঃখ সরহ অন্তর। যে প্রতিজ্ঞা করেছিলে করহ পালন, আমারে জিনিয়া সুখে ভুঞ্জ ত্রিভুবন। নতুবা কর্ণের হাতে দেখিবে সমন, অবিলম্বে করো আসি যাহা লয় মন। কৃষ্ণেরে কহিবে দম্ভ করিয়া অপার, পাণ্ডবের পক্ষ হয়ে হও আগুসার। যেই বিদ্যা দেখাইলে স্বভাবিদ্য মানে, সে মায়া করিয়া এসো অর্জুনের সনে। সহদেব নকুলেরে কহিবে বচন, পূর্ব দুঃখ ভাবি দুইজনে করো রণ। কহিবে ধর্মেরে মোর বচন বিশেষে, ব্রহ্মচারী বলি তোমা জগতেতে ঘোষে। ধার্মিকের শ্রেষ্ঠ তোমা বলে সর্বজন, তপস্বী বলিয়া তোমা করি যে গণন। এখন সেসব কথা হইল প্রচার, বিড়াল সন্ন্যাসী প্রায় তব ব্যবহার। পূর্বেতে তাহার শুনিয়াছি যে কারণ, সেই অভিপ্রায় তব যোগ্য আচরণ। মুখে মাত্র বল ধর্ম, অন্তরেতে আন, বিড়াল সন্ন্যাসী প্রায় হারাইবে প্রাণ। এত শুনি সবিস্ময়ে উলুক তখন, নৃপতিরে জিজ্ঞাসিল বিনয় বচন। বিড়াল সন্ন্যাসী হয়েছিল কি কারণে, আপনার দোষে সেই মরিল কেমনে। পশু হয়ে কইল কেন তপ আচরণ, বিবরিয়া কহ শুনি ইহার কারণ। উদ্যোগ পর্বের কথা অমৃত সমান, ব্যাসের রচিত দিব্য ভারত পুরাণ। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদ রজ, কাশীদাস কহে গদাধর দাসাগ্রজ।